अर्चना कार्तिक ब्लग থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে লুচি কিভাবে করে দেখাবো। প্রথমে আমি লুচিগুলোকে কাই করেছি, কাই করে তেল আর ময়দা দিয়ে লুচিগুলা কাই করে গোল গোল করে নিয়েছি। তারপরে আমি এগুলাকে তেল দিয়ে বেলুন দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করব। বড় করতে পারেন, ছোট করতে পারেন, আপনাদের অনুযায়ী সাইজ করে করতে পারেন। এখানে 20-25টা আমি লুচি করেছি। আধা কেজির মতন ময়দা নিয়েছি। এগুলাকে তেল দিয়ে গোল গোল করে বেলতে হবে। এই সাইজগুলোকে গোল করতে হবে। গোল করে ভালো করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করতে হবে। রুটির কাইগুলোকে বেলে আমি 5-6টা বেলেছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি। এভাবে একটা একটা করে দিবেন। যদি বড় কড়াই হয় 2টা দিতে পারেন, ছোট কড়া হলে একটা একটা করে ভেজে নেবেন। অনেক ফুলে যায়, এগুলো একদম সফট হয়ে যায়, খেতে খুব সুস্বাদু। আপনি হালুয়া করে বা ভাজি দিয়ে খেতে পারেন, বিকেলে চা হিসাবেও খেতে পারেন, নাস্তা হিসাবে খেতে পারেন। ব্রাউন কালার হয়ে যাবে, বেশি পোড়া পোড়া করবেন না, একটু কালার হবে। কালার হলে উল্টিয়ে এদিক সেদিক করে নামিয়ে ফেলবেন। এই অনেক বড় হয়েছে, ফুলেছে, একদম সফট হবে খেতে। জালটা মিডিয়াম দিবেন, বেশি জোরে দেওয়া দরকার নেই। আস্তে আস্তে উল্টিয়ে দিবেন এদিক সেদিক করে। খুব স্বাদ খেতে লুচিগুলা। বাজারে অনেক দাম, ঘরে করলে আপনি আধা কেজি ময়দা দিয়ে করলে অনেকগুলো হবে, 20-25টা হবে। বেশি পাতলা করবেন না, বেশি পাতলা করলে লুচি ফুলবে না, একটু ভারী রাখবেন, তাহলে লুচিগুলা ফুলে। একদম তেলকে বেশি করে গরম করবেন। তেল গরম হলে লুচি দেওয়ার সাথে সাথে একদম ফুলে যাবে। আপনি ঘরে বসে করতে পারেন, বিকালে নাস্তা হিসেবে খেতে পারেন, বা সকালে হালুয়া করে টিফিনের সাথে খেতে পারেন। হয়তো কোনো গেস্ট আসলো, আপনি কি দিবেন, ঘরে কিছু নাই, লুচি বানিয়ে চার সাথে দিতে পারেন। আমাদের বাংলাদেশে ঐতিহ্য লুচি। লুচি গ্রাম অঞ্চলে সবখানে লুচিগুলা ভালো চলে। আর বিশেষ করে আমরা কোনো অনুষ্ঠানে লুচি বানাই। লুচি দিয়ে পাতাকপি দিয়েও খেতে পারেন, পাতাকপি সবজি দিয়েও খেতে পারেন, আপনাদের যার যার যেটা ইচ্ছা খেতে পারেন। এভাবে আপনারা ঘরে বসে তৈরি করতে পারবেন লুচি। ঘরে বসে করলে নিজের হাতের তৈরি আনন্দটাই আলাদা। সবাইকে ধন্যবাদ।